শত চেষ্টা করে আমি লাগাতে পারবো না। তাই সন্তানের মারা যাওয়ার দুঃখ হৃদয়ে কষ্ট চাপা দিয়ে রমণীকে বলছে, রমণী গো, তুমি যা বলেছ আর কাউকে বলিও না। শ্রীবাস ঠাকুর কুঠিরে গেছে, দেখে একমাত্র সন্তানকে নিয়ে মৃণালিনী দেবী কান্না করছে। বলছে, প্রিয়ে তুমি কাঁদছো কেন? হরি বল হরি বল হরি বল। মৃণালিনী দেবী বলছে, এই কি প্রভুর কৃপা, আজ আমার উঠানে সাধুর বাজার বসিয়েছে, আর আমার একমাত্র বুকের মালিককে কেড়ে দিল। তিনি কি এই দয়াময়? জগতে কত মানুষ আছে, তাদের তো কিছু হলো না, আমার একমাত্র বুকের ধনকে কেড়ে নিল। শ্রীবাস ঠাকুর বলছে, মৃণালিনী তুমি এক কাজ করো, আমার যে সন্তান মারা গেছে এটা তুমি প্রকাশ করো না। যদি আমার গৌরাঙ্গ মহাপ্রভু আমার এই সন্তান মারা যাওয়ার খবর শুনতে পায়, তার যে রসভঙ্গ হয়ে যাবে, তার যে এই সাধুর বাজার লাগাইছে ভঙ্গ হয়ে যাবে। আচ্ছা বলো মা, পারবে তুমি তোমার মৃত সন্তানকে কোলে ধরে রাখতে? পারবে? আমি পারবো আমার মৃত সন্তানকে কোলে চাপায় ধরে রাখতে? তাই মা কেঁদে কেঁদে বলছে, আমার যে আর সহ্য হচ্ছে না। শ্রীবাস ঠাকুর বলছে সান্ত্বনা দিয়ে, শোনো মৃণালিনী, জগতে মৃত্যু অনিবার্য। আজ হয়তো আমার সন্তানটা মারা গেছে, কালকে আমি মারা যাব, পরশু তুমি মারা যাবে, কিন্তু এই সাধুর বাজারের স্পর্শ কয়জন পায়? গোবিন্দ যদি কৃপা করে আমরা আবার সন্তান লাভ করব। তাকে তিলক পরায়ে দাও, তার শ্রী অঙ্গে হরে কৃষ্ণ নাম লিখে দাও। বাবা, আমি কুড়িগ্রাম থেকে এসেছি, আমার এখানে কোনো ভাই বোন আত্মীয় স্বজন নেই, আপনাদের মতো সাধুগুরুরাই আমার স্বজন। আমি মারা গেলে হয়তো এই তিলকটুকু দেওয়ার মতো আমার আপনজন থাকবে, একমাত্র এনারাই আমার আপনজন। আমি যেদিন যাব চলে, ও গো তোমাদেরই ছাড়িয়া, চন্দনেরি ফোটায় আমার দিও পড়াইয়া। আমি যেদিন
বল হরি বল জনধনেরি কোথায় আমার দিও পরাইয়া জনধনেরি কোথায় আমার দিও পরাইয়া আমি যদি যাব চলে ও গো তোমাদেরই সারিয়া সুন্দরী ওটায় আমার পড়াইয়া আমি রোজ যেমন করে ঘুমাই, প্রতিদিন যখন সকাল সকাল উঠি, যেদিন মারা যাব সেদিন আর কিন্তু ওটা হবে না। আমার স্ত্রী সন্তান গিয়ে আমাকে গা ঝাঁকুনি দিবে, বলবে ও গো ওঠো না, বেলা যে অনেক হয়ে গেল। পাড়াপড়শি ডাকবে, তোমরা সেদিন যতই ডাকো না ফিরে এসে আর কোনদিন কথা বলবো না। কথা বলবো না, তোমরা সেদিন যতই ডাকো না ফিরে এসে আর কোনদিন কথা বলবো না। তোরা যেদিন যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না। সব কিছু তো রবে পড়ে, সব কিছু তো রবে পড়ে, দেখবো না আর চাইয়া। কিছু তোরে পড়ে
আর